তোমার ভাই তো আর ফিরাইল না। বাড়ি যাও। ওয়াটা খাড়া করতে পারলা? আর খারা এখানে আপনারা কি করতেছেন? আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে আসছি। চাচা, আমরা অটোমেটেড রাডার সেন্সর বসাতে এসেছি, যেটার মাধ্যমে আপনারা বন্যার পূর্বাভাস সঠিক সময়ে সঠিক তথ্যটি পাবেন। আসলেই এইবার ধানের ফলনটা ভালো পেয়েছিলাম, বন্যায় সব শেষ রে ভাই, সব শেষ। সময় মতো পানি বাড়ার খবরটা পাইলে মার্ডারে আমি বাঁচাইতে পারতাম। এখন থেকে সব জানতে পারবেন। ভিজিট করুন www.ffwc.gov.bd, মোবাইল অ্যাপ্লিকেশন, কল করুন 1090 এরপর 5 টোল ফ্রি।